নমস্কার, আপনার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি চাল কুমড়োর ঘন্ট রান্না করব। আমি কেমন করে চাল কুমড়োর ঘন্ট রান্না করি সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চাল কুমড়োর ঘন্ট তৈরি করার জন্য এখানে একটা চাল কুমড়ো এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর নিয়েছি চিংড়ি মাছ। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, মাথায় একটা ময়লা থাকে, ময়লাটাও তুলে নিয়েছি। আর এখানে একটা সুতোর মতো থাকে, এই সুতোটাও উঠিয়ে নিয়েছি। ভালো করে নুন হলুদ মেখে নিলাম। আর নিয়েছি গোবিন্দভোগের চাল, আমি হাতের মুঠো এক মুঠো গোবিন্দভোগের চাল নিয়েছি। এখন আমি চাল ধুয়ে নিচ্ছি। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। ওভেন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে রাখছি। এই চিংড়ি মাছ ভাজা তেলেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিচ্ছি ছোটো চামচ 1 চামচ পাঁচফোড়ন। একটু নাড়াচাড়া করে বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে পাঁচফোড়নে। এখন আমি গোবিন্দভোগের চাল 1 মুঠো দিয়ে দিলাম, ধুয়ে নিয়েছি আমি, কেননা অনেক ধুলো ধুলো থাকে, আমি চাল ধুয়ে নিয়েছি। নিয়ে এখন আমি চালটা ভালো করে ভেজে নেব। চাল ভেজে নিয়েছি, বেশ লাল লাল করে গোবিন্দভোগের চাল আমি ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি 1/2 চামচেরও কম জিরের গুঁড়ো, 1/2 চামচেরও কম ধনের গুঁড়ো। হলুদ দিয়ে দিলাম 1/2 চামচ। অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, প্রায় 10-12টা কাঁচা লঙ্কা। ভালো করে সব মিশিয়ে একটু নাড়াচাড়া করে এই কেটে রাখা এই চাল কুমড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে সব মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ওপর নিচ করে চালের সাথে চাল কুমড়োটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন ওভেন আমি একদম কমিয়ে দিলাম, দিয়ে এই কভারটা দিয়ে দিলাম। কভারটা তুলছি, এখন ওপর নিচ করে দিচ্ছি। আবার চাল কুমড়ো দিয়ে জল বেরিয়েছে, ওই জলেই কিন্তু চাল কুমড়ো চাল সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আমি ওপর নিচ করে দিচ্ছি। এখন এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দেব। প্রথমে আমি চিংড়ি মাছ দিইনি, কেন প্রথম থেকে যদি দিতাম চিংড়ি মাছগুলো একদমই গলে যেত। সেই জন্য এখন চাল কুমড়ো চাল সেদ্ধ হয়ে গেছে, এখন চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ওপর নিচ করে এখন আমি আবার কিছুক্ষণ কভারটা দিয়ে রাখবো। এখন কভারটা তুলছি, আবার ওপর নিচ করে দিচ্ছি। এখন কভারটা তুলছি, এখন আমি ওভেন বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে ওপর নিচ করে দিচ্ছি। চালও সেদ্ধ হয়ে গেছে, চাল কুমড়োও সেদ্ধ হয়ে গেছে। এরকম একটা চাল কুমড়োর ঘন্ট তৈরি করে নিলে কিন্তু এই দিয়ে পুরো ভাত খেয়ে নেওয়া যায়, আর খুব ভালো লাগে খেতে। লাস্টে এর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিতে পারলে আরও ভালো হতো, কারণ আমার কাছে ধনে পাতা নেই বলে আমি আর ধনে পাতা দিলাম না। আপনারা যদি এইভাবে চাল কুমড়োর ঘন্ট করেন তো লাস্টে একটু ধনে পাতা দিয়ে দেবেন। গোবিন্দভোগের চাল আমি খুব ভালো করে লাল করে ভেজে নিয়েছি, একটু জল দিতে হয়নি। এই চাল কুমড়োর জলেই কিন্তু পুরো রান্নাটা হলো। জল দিলেই কিন্তু এই গোবিন্দভোগের চাল গলে একদম ভালো হতো না, জল দিলে চালগুলো একদম বেশি গলে যেত। জল ছাড়া এভাবে আমি ওভেন কমিয়ে ঢেকে ঢেকে বারবার এসে এসে আমি উঠে উঠে দেখেছিও। দেখুন কত সুন্দর হয়েছে। ভালো করে সব আবার একটু ওভেন বাড়িয়ে আমি ওপর নিচ করে একটু কষিয়ে নিলাম।
তৈরি হয়ে গেল গোবিন্দভোগের চাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ওভেনটা আমি অফ করে দিলাম।